नमस्कार बंधुरा, तुम्हारे सकल के स्वागत जानिए आज आमी आमार वीडियोटी शुरू करछी। आशा करी तुम्हारा निश्चय खूब भालो आछो। आज आमी तुम्हारे साथे शेयर करब तुम्हारे अनुरोधे खूब सहज सरल घरोया अक्षय तृतीया लक्ष्मी गणेश पूजा विधि एवं तार साथे एबछर अर्थात 2022 साले अक्षय तृतीयार सठिक समयसूची। तो चलो बंधुरा वीडियोटी शुरू करी, आशा करी तुम्हारे निश्चय खूब भालो लागबे। अक्षय तृतीया चंद्र बैशाख मासे शुक्ल पक्षे तृतीया तिथि। अक्षय तृतीया आमादेर हिंदू धर्मेर मानुषेर काछे आर जैन धर्मेर मानुषेर काछे अत्यंत पवित्र एकटी तिथि। अक्षय शब्देर अर्थ हलो जा कखनो क्षयप्राप्त हय ना। विश्वास अनुसारे एई पवित्र तिथिते कोनो शुभ काज सम्पन्न होले ता अनंतकाल धरे अक्षय थाके। अक्षय तृतीयार ये पवित्र दिन ही भगवान विष्णुर षष्ठ अवतार परशुराम आविर्भूत हुएछिलेन। अक्षय तृतीयार शुभ दिन राजा भागीरथ देवी गंगा के मर्ते निये एसेछिलेन। आबार अक्षय तृतीयार दिन ही भगवान सिद्धिदाता गणेश व्यासदेवेर मुखनिसृत बाणी शुने महाभारत रचना शुरू करेछिलेन। अक्षय तृतीयार दिन ही सत्यजुग शेष हुए त्रेताजुगेर सूचना हुएछिल। आबार एई दिनी कुबेरेर तपस्याय तुष्ट हुए बाबा महादेव ताके अतुल ऐश्वर्य प्रदान करेछिलेन। कुबेर एई अक्षय तृतीयार दिनी लक्ष्मी लाभ करेछिलेन बोले ताई अनेकेई आबार अक्षय तृतीयार एई पवित्र दिने वैभव लक्ष्मीरो पुजो करे थाकेन। एई अक्षय तृतीयार दिनी दुःशासन द्रौपदीर वस्त्र हरण करते गिएछिलेन एबं श्रीकृष्ण ताके रक्षा करेछिलेन। आबार एई अक्षय तृतीयार दिनी पुरी रथयात्रा उपलक्षे रथ निर्माण शुरू हय। केदारनाथ बद्रीनाथ गंगोत्री यमुनोत्री जे मंदिरगुलो छ मास बंध थाके एई अक्षय तृतीयार दिनी तार द्वार उद्घाटन हय एबं द्वार खुललेई देखा जाय सेई अक्षय प्रदीप जा छ मास आगे जालिये आसा हयेछिल ता एखोनो अक्षयभावे जलछे। अक्षय तृतीयार दिन थेकेई भगवान श्रीकृष्णेर चंदन यात्रा पुरी धामे प्रभु जगन्नाथ देवेर चंदन यात्रार उत्सव 21 दिन व्यापी पालित हय। स्नान करे शुद्ध वस्त्रे चले एसेछि ठाकुर घरे। ठाकुर घर सकाल सकाल खूब भालो करे मुछे परिष्कार करे निये आलपना दिए नियेछि आर पूजोर जोन्नो समस्त किछु जोगाड़ करे नियेछि। पूजोर समस्त जिनिस आर पुरो ठाकुर घरे भालो करे गंगा जल छिटिये निलाम। सबार प्रथम एखन आचमन करे नेब, हाते गंगा जल निये माथाय गंगा जल छिटिये निच्छि आर आंगुले गंगा जल निये तीनबार मुखे गंगा जल छिटिये निच्छि। नमो विष्णु नमो विष्णु नमो विष्णु बोले एरपरे हातटा खूब भालो करे धुये एई मंत्रटि बोले निच्छि। पवित्र पवित्र बा सर्वस्थान गतपि बा जत्स्वरे पुंडरीकाक्ष सहबाज्य अभ्यंतर शुचि नम शुचि नम शुचि नम शुचि। तेले प्रदीप आ धूपकाठी जालिए नियेछि। घिये प्रदीप पंचप्रदीप जलशंख रेडी करे नियेछि। पुजोर जायगाय काठेर एकटि जलचक्रीते आल्पना दिए ताते नतून लाल एकटि आसन पेते ताते गंगा जल छिटिये एकटु फुलेर पापड़ी आर आतप चाल दिए दिलाम। अक्षय तृतीयार এই শুভ দিনেই অনেকেই নতুন ব্যবসা শুরু করেন। আবার অনেকেই ব্যবসার প্রতিষ্ঠানে লক্ষ্মী গণেশ পূজো করে হালখাতা উৎসব পালন করেন। আসলে আমি আমার ভগবান সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মীকে বসিয়ে দিচ্ছি। জয় গণেশ জয় গণেশ জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী। মায়ের বাহন পেঁচা মায়ের কাছে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী। এ বছর অর্থাৎ 2022 সালে অক্ষয় তৃতীয়া পড়েছে 2 মে, বাংলার 18ই বৈশাখ, 1429 সোমবার, দ্বিতীয়া শেষ হয়ে তৃতীয়া শুরু হবে রাত্রি 3:17 থেকে, 19ই বৈশাখ 1429, 3 মে মঙ্গলবার তৃতীয়া থাকবে দিবারাত্রি। অক্ষয় তৃতীয়ার তিথি শেষ হবে 20ই বৈশাখ 1429, 4 মে বুধবার সকাল 5:26। লাল চন্দন বেটে নিলাম। লাল চন্দন বেটে একটি পাত্রে তুলে নিয়ে পুজোর সমস্ত ফুল ফুলের মালাতে লাল চন্দন লাগিয়ে নিলাম। মা লক্ষ্মী আর ভগবান গণেশ ঠাকুরের লাল চন্দন খুব প্রিয়। বিশ্বাস করা হয় অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভগবান সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মীর পুজো করলে কখনো আর্থিক সমস্যা আসে না এবং জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে।
সবার প্রথম ভগবান গণেশ ঠাকুরে পুজো করে নিচ্ছি। ভগবান গণেশ ঠাকুরকে লাল চন্দন আর সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি, আর সিঁদুরের তিলকের উপরে আতপ চাল দিয়ে দেব। ওম গাং গণেশায় নমো, ওম সিদ্ধিদাতায় নমো নমঃ। বন্ধুরা, আজ অক্ষয় তৃতীয়ার দিন খুব সহজ পদ্ধতিতে লক্ষ্মী গণেশ পূজা বিধির এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চন্দন সহযোগে ভগবান সিদ্ধিদাতা গণেশকে পৈতে নিবেদন করলাম, ওম গাং গণেশায় নমো নমঃ। ভগবান গণেশ ঠাকুরের প্রিয় দুর্বা, আমি 11টি দুর্বার একটি গোছা করে নিয়েছি। লাল চন্দন সহযোগে ভগবান গণেশ ঠাকুরকে দুর্বা নিবেদন করলাম, ওম গাং গণেশায় নমো, ওম সিদ্ধিদাতায় নমো নমঃ। চন্দন সহযোগে ভগবান গণেশ ঠাকুরের প্রিয় লাল ফুল ভগবান গণেশ ঠাকুরের চরণে নিবেদন করছি, ওম গাং গণেশায় নমো নমঃ, ওম সিদ্ধিদাতায় নমো নমঃ, ওম নমো গণপতে নমো নমঃ। ভগবান গণেশ ঠাকুরকে নতুন চাঁদমালা পরিয়ে দিচ্ছি, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ, ওম গাং গণেশায় নমো নমঃ। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে সুন্দর করে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে সাজিয়ে দিলাম, ওম গাং গণেশায় নমো নমঃ। মাকে লাল চন্দন আর সিঁদুর পরিয়ে দিচ্ছি, আমিও আমার শাখানোয়াতে সিঁদুর দিয়ে মাকে প্রণাম করে নেব, জয় মা লক্ষ্মী। মাকে নতুন চাঁদমালা পরিয়ে দিলাম, জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী। মাকে ধানের ছড়া নিবেদন করলাম, জয় মা লক্ষ্মীর জয়। নতুন একটি ওড়না আর চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে সুন্দর করে মাকে সাজিয়ে নিচ্ছি, জয় মা লক্ষ্মীর জয় জয় মা লক্ষ্মী। হাতে ফুল বেলপাতা দুর্বা নিয়ে চন্দন সহযোগে মায়ের চরণে নিবেদন করলাম, ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমো নমঃ, ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমো নমঃ, ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমো নমঃ। মায়ের বাহন পেঁচাকেও লাল চন্দন আর সিঁদুরের ফোঁটা পরিয়ে দিচ্ছি, জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী। চন্দন সহযোগে ফুল মায়ের বাহন পেঁচার চরণে নিবেদন করে হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি, জয় মা লক্ষ্মী। মায়ের কাছে লক্ষ্মী কড়ি রাখলাম, লক্ষ্মী কড়ি দুটো আমি মায়ের কাছে সবসময় রাখি। লক্ষ্মী কড়িতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমি এই লক্ষ্মী কড়ি কোথা থেকে নিয়ে এসেছি। আমি দক্ষিণেশ্বর থেকে এই লক্ষ্মী কড়ি দুটো নিয়ে এসেছি। মায়ের কাছে সিঁদুরের গাছ কৌটো রাখলাম, আমি সবসময় মায়ের কাছে সিঁদুর কৌটো রাখি। মাকে আলতা সিঁদুর নিবেদন করলাম, লক্ষ্মী কড়ি আর আলতা সিঁদুরে চন্দন সহযোগে ফুল দিয়ে হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি, জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী, ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমো নমঃ। ঘট স্থাপন করব, নিয়েছি একটি তামার ঘট। তামার ঘটে মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি, তামা পিতল কিংবা মাটির ঘট তোমরা নিতে পারো বন্ধুরা। মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, পরিষ্কার শুদ্ধ জল দিয়ে ঘট জলপূর্ণ করে নিচ্ছি। ঘটে দিয়ে দিচ্ছি 1 টাকার কয়েন, একটি হলুদের গাঁট, একটি সুপারি আর কিছু আতপ চাল। নিয়েছি 7টা আম্রপল্লবযুক্ত আম সরা, প্রতিটি আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। 5টা 7টা কিংবা 9টা আম্রপল্লবযুক্ত আম সরা নিতে হবে। ঘটে দিয়ে দিচ্ছি 5টা দুর্বা, 5টা বেলপাতা আর একটি গোটা পান, পানে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর নিয়েছি একটি শশিস ডাব, ডাবেও মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। ঘট স্থাপন করব, তাই জন্য গঙ্গা মাটি নিয়েছি। গঙ্গা মাটিতে কিছু ধান আর 5টা দুর্বা আর একটু ফুল দিয়ে ঘট স্থাপন করছি।
বন্ধুরা গঙ্গা মাটি না পেলে তোমরা পরিষ্কার শুদ্ধ জায়গার মাটি বা ফুল গাছের টবের মাটি নিতে পারো। ঘটের উপরে দিয়ে দিলাম ঘটার চাদর, নতুন একটি গামছা বা চেলি, একটি পৈতে, একটি চাঁদ মালা, আর দিয়ে দিচ্ছি শাখা পলানোয়া আর একটি পদ্ম ফুল। ওং গাং গণপতে নমো নমঃ, ওং শ্রীং লক্ষ্মীদেবায় নমো নমঃ। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই ভগবান সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মীকে একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করা খুবই ভালো। আমি একটি ঘিয়ে প্রদীপ তৈরি করে নিচ্ছি, আর ঘিয়ে প্রদীপের জন্য আসন তৈরি করে নিয়েছি একটু আতপ চাল আর কিছু ফুলের পাপড়ি দিয়ে। ওম গাং গণেশায় নমো নমঃ, ওম শ্রীং লক্ষ্মীদেবায় নমো নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই ভগবান সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মীকে মঙ্গল সামগ্রী নিবেদন করতে হয়। একটি গোটা পান, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে, পাঁচটা সুপারি, পাঁচটা লক্ষ্মী কড়ি, একটি হলুদের গাঁট আর একটি রূপোর কয়েন, আর তাতে চন্দন সহযোগে ফুল দিয়ে ভগবানকে মঙ্গল সামগ্রী নিবেদন করছি। জয় গণেশ, জয় গণেশ, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। অক্ষয় তৃতীয়ার দিন অনেকেই নতুন ব্যবসা শুরু করেন, আবার অনেকেই ব্যবসায়িক প্রতিষ্ঠানে লক্ষ্মী গণেশ ঠাকুরের পুজো করে হালখাতা উৎসব পালন করেন। বন্ধুরা, তোমরা যারা অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠানে নিজেরাই লক্ষ্মী গণেশ ঠাকুরের পুজো করে হালখাতার পুজো করতে চাও, তো তারা এইভাবেই পুজো করতে পারো। একটি নতুন লাল খাতা নিয়েছি, এই খাতা ব্যবসায় হিসেবের জন্য কাজে লাগে। তো খাতার প্রথম পৃষ্ঠায় কাঁচা হলুদ দিয়ে ওং লিখে নিয়েছি এবং গোলা সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে কাঁচা টাকা বা এক টাকার কয়েন দিয়ে সিঁদুর দিয়ে পাঁচটা কি সাতটা এক টাকার কয়েনের ছাপ দিয়ে নিয়েছি এবং চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা দিয়ে ভগবান সিদ্ধিদাতা গণেশ আর মা লক্ষ্মীর চরণে স্পর্শ করে নিলাম। এইভাবে খুবই সহজ পদ্ধতিতে অক্ষয় তৃতীয়ার দিন হালখাতা পুজো তোমরা করতে পারো। বন্ধুরা, ভগবানকে এখন নৈবেদ্য নিবেদন করছি, পাঁচটা নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। নৈবেদ্য থালা চন্দন সহযোগে ফুল, বেলপাতা দিয়ে ভগবানকে নৈবেদ্য নিবেদন করলাম। পাঁচটা গোটা ফল, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে চন্দন সহযোগে ফুল, বেলপাতা দিয়ে ভগবানকে এখন গোটা ফল নিবেদন করছি। ওম গাং গণপতে নমো নমঃ, ওম শ্রীং লক্ষ্মীদেবায় নমো নমঃ। ভগবানকে এখন ভোগ নিবেদন করব, ভোগের থালা সাজিয়ে নিচ্ছি। ভগবান সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের প্রিয় লাড্ডু আর মা লক্ষ্মীরও প্রিয় হলুদ রঙের মিষ্টি আর সন্দেশ দিয়ে ভোগের থালা সাজিয়ে নিচ্ছি। ভোগের থালা গ্লাসে ঘি, মধু, কর্পূর আর একটু ফুল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করলাম। ওম গাং গণেশায় নমো, ওম শ্রীং লক্ষ্মীদেবায় নমো নমঃ। জয় গণেশ, জয় গণেশ। হাতে ফুল দূর্বা নিয়ে সবার প্রথম ভগবান গণেশ ঠাকুরের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ করুণা বিঘ্নহরন্ত হিড়িম্ব চরণাম্ব জরণব এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি। ওম গাং গণপতয় নমো নমঃ। হাত জোড় করে ভগবান গণেশ ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। কারং লম্বদর গজানানম বিঘ্ন নাশকরং দেবং হিরম্বং প্রণমাম্যহম। হাতে নমস্তে সর্বভূতানাং বরদর্শিনি মা লক্ষ্মী চরণে পুষ্পাঞ্জলি স্বামী ভূয়াত্ত দর্শনাত। হাত জোর করে মাকে এখন প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। ওম গাং গণপতয় নমো নমঃ, ওম শ্রীং লক্ষ্মীদেবায় নমো নমঃ। আরতি করে নিচ্ছি বন্ধুরা, তোমরাও আরতি দর্শন করে নাও। Thank you.
হে সিদ্ধিদাতা ভগবান গণেশ, মা লক্ষ্মী, আমার পুজোর ভুল ত্রুটি ক্ষমা করে আমার পুজো গ্রহণ করো ভগবান, সকলের মঙ্গল করো। ওম গাং গণেশায় নমো, ওম শ্রীং লক্ষ্মী দেব্যায় নমো নমঃ। তো বন্ধুরা, এইভাবে খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে প্রত্যেক বছর আমি বাড়িতেই ভগবান সিদ্ধিদাতা গণেশ ও মা লক্ষ্মীর পুজো করে থাকি। কেমন লাগলো আজকের অক্ষয় তৃতীয়ার পূজাবিধির ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আজ আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুজোর পরে ভগবানকে দক্ষিণা নিবেদন করে পুজো সম্পন্ন করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।